Sanskriti. The Cultural Society of Manitoba, Canada, welcomes all viewers to our Ravindra Nazrul Sarani 2021 program. Today we pay homage to the two illustrious doyens of Bangla literature, Kaviguru Rabindranath Tagore and Bidrohi Kobi Kazi Nazrul Islam through our musical drama Pujarini, which is adapted from Kaviguru Rabindranath Tagore's poem Pujarini and his play Noti Puja. We have adorned this drama with a bouquet of songs and recitations from both the poets. Please note that some of the scenes and verses of this presentation had to be adapted from the original works to merge the content of the poem and the play. Pujarini is the story of Srimati, the court dancer of Magadha, and her courage to stand up for peace and tolerance in the face of anarchy and oppression. Around 400 BC, King Bimbisara of Magadha embraced Buddhism and dedicated his life towards spreading the message of tolerance, peace, and non-violence across his kingdom. Srimati became a steadfast devotee of Buddha. As the people of Magadha flocked to hear the Buddha's sermon, Srimati, however, hesitated to approach his holy presence due to her lowly status of a court dancer. She hoped that someday the Lord Himself will ask for her and deliver her of this deprived life. Ajatashatru, the son of Bimbisara, wanted to bring back the ancient Vedic culture and destroy Buddhism from its roots. He imprisoned his father and seized the throne of Magadha. He killed many Buddhist monks and nuns, destroyed Buddhist monuments, including the stupa built by his father, and burned many Buddhist scriptures. He decreed that anyone found worshipping the Buddha will be condemned to death. In this turbulent environment, Srimati receives a message from Lord Buddha himself to be the forerunner in celebrating his birth anniversary on the spring full moon. At the call of her Lord, Srimati knew it was time for the deliverance and eagerly threw away all her royal belongings. Dressed as a nun, she started arranging for the ceremony. She appealed to all the women of the royal family and every devotee of Buddha in Magadha to join her in this auspicious occasion. But no one came forward fearing the king's wrath. With no one standing in her support, Srimati defies the king's command and set out alone to worship her Lord. অনাদিকাল হতে অনন্ত লোক গাহে তোমারই জয়। আকাশ বাতাস রবি গ্রহ তারা চাঁদ হে প্রেমময়, সমুদ্র কল্লোল নির্ঝর কলতান হে বিরাট, তোমারই উদার জয়গান ধ্যান গম্ভীর কত শত হিমালয় গাহে তোমারই জয়। তব নামের বাজায় বিনা বনের পল্লব জলহীন প্রান্তর স্তব করে নীরব, সকল জাতির কোটি উপাসনালয় গাহে তোমার জয়। আলোকের উল্লাসে আধারের তন্দ্রায় তব জয়গান বাজে অপরূপ মহিমায়, কোটি যুগ যুগান্ত সৃষ্টি প্রলয় গাহে তোমার জয়। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। কে আছো? ভিক্ষা চাই। ভগবান বুদ্ধের নামে ভিক্ষা আমার। প্রণাম প্রভু। শুভম ভবতু কল্যাণম। বৎসে, তুমি কে? আমি শ্রীমতী, এই রাজবাড়ির নটি। এই পুরীতে আজ একা কেবল তুমিই জেগে?
রাজকন্যারা সকলেই ঘুমিয়ে আছেন। প্রভু, অনুমতি করুন রাজকন্যাদের ডেকে আনি। আজ তোমারই কাছে ভিক্ষা জানাতে এসেছি। আমি যে অভাবী, প্রভুর ভিক্ষাপাত্রে আমার দান কুণ্ঠিত হবে। কি দেব, অনুমতি করুন। তোমার যা শ্রেষ্ঠ দান। আমার মধ্যে কি শ্রেষ্ঠ সে তো আমি জানি নে। না, ভগবান তোমাকে দয়া করেছেন, তিনিই জানেন। প্রভু, তাহলে তিনিই স্বয়ং তুলে নিন যা আছে আমার। তাই নেবেন তোমার পূজার ফুল। ঋতুরাজ বসন্ত যেমন করে পুষ্পবনের আত্মদানকে আপনি জাগিয়ে তোলেন, তোমার সেই দিন এসেছে। আমি তোমাকে জানিয়ে গেলাম, তুমি ভাগ্যবতী। সেই মহাক্ষণের জন্য আমি অপেক্ষা করে থাকব। কল্যাণ। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে, আমার সুর গুলি পায় চারণ, আমি পাইলে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে, কবে
গানের পানে। প্রণাম মহারানী। কথাটা শুনেছেন শ্রীমতী? কোন কথাটা মহারানী? মহাকারুণিকের মহাপবিত্র পদধূলি পড়বে আজ আমাদের এই আড়ম্বরে। ভগবান বুদ্ধ আসছেন? হ্যাঁ, মহারাজ বিম্বিসার আমাকে নিতে বললেন। তিনি বলেছেন পূজা অর্ঘ্য প্রস্তুত করতে। তুমিও প্রস্তুত হয়ে নাও শ্রীমতী, তুমিও আমাদের সঙ্গে থাকবে অশোক কাননে। না রাজনন্দিনী শুক্লা, আমি যাব না। যাবি না? যে তোর ধ্যান জ্ঞান সঙ্গীত তার সঙ্গে দেখা হওয়ার এমন সুযোগ তুই বর্জন করবি? কি হলো, উত্তর দিলি না? থাক না মা, আমরা ভগবানকে দর্শন করতে যাচ্ছি, আর ভগবান যে নিজে এসে দেখা দিয়েছে শ্রীমতীকে ওর অন্তরের মধ্যে। একটি মূঢ়ের মতো কথা। এ কথার কোনো প্রতিবাদ করবি না শ্রীমতী? কেন করব? তিনি যদি আমার অন্তরে পা রাখেন, তাতে কি আমার গৌরব না তারই? তবে তাই হোক, তুই প্রাসাদেই থাক, আমরা দর্শন করে আসি। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে। যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ। সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ। সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদে মম চিত্ত নিষ্পন্দিত কর হে। চরণ পদে মম চিত্ত নিষ্পন্দিত কর হে।
বিকশিত করো অন্তর তর হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকণা তাঁর স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। হে পরম নির্মল জ্যোতির্ভাস্বৃত মহাগুরু, আপনাকে জানাই আমার প্রণতি। ওম নমো বুদ্ধায় গুরুবে, নমো ধর্মায় তারিণে, নমো সংঘায় মহাত্মায় নমঃ। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারই সম্মুখে, করি জোড় কর হে ভুবনেশ্বর দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার অপার আকাশের তলে বিজনে বিরলে হে নম্র হৃদয়ে নয়নের জলে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার বিচিত্র এ ভব সংসারে কর্ম পারাপার পারে হে নিখিল জগত জনের মাঝারে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার এভাবে মোর কাজ যবে সমাপন হবে হে, ওগো রাজরাজ একাকী নীরবে দাঁড়াবো তোমারই সম্মুখে। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা। দারো ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা
মোর আমি ডুবে যাক নেমে সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় নালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। ক্ষমা করো প্রভু, এই প্রাসাদ প্রাঙ্গণ হতে তোমায় দর্শন করেছি। তোমায় দেখতে যাওয়া সে তো পুজো দেওয়া। আমি বলি, আমার মধ্যে তো নৈবেদ্য প্রস্তুত নেই। এত সহজে তোমার কাছে গেলে তো ব্যর্থ হতো আমার যাওয়া। তোমায় যে পেয়েছি আমি অন্তরে। প্রভু, যেদিন মহাক্ষণ আসবে দেখো, সেদিন কোনো সংকট থাকবে না আমার। সব বাধা যাবে কেটে, সেদিন সব কিছু ত্যাগ করে পড়ব ভিক্ষু নির্বস্ত্র। প্রভু, আমাকে তোমার আলোয় আলোকিত করো।
অজাতশত্রু রাজা হলো যবে, পিতার আসনে আসি পিতার ধর্ম শনিদের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। জয় মহারাজ অজাতশত্রুর জয়, জয় মহারাজ অজাতশত্রুর জয়। রাজ আজ্ঞা জারি করা হোক, এই পৃথিবীতে বেদ, ব্রাহ্মণ ও রাজা ছাড়া আর কাউকে পূজা করার কারোর অধিকার নেই। এ কথা কেউ যেন ভোলে না। এ কথা কেউ যদি ভোলে তাহলে তার গুরুতর শাস্তি হবে। বুদ্ধের পূজা বা বুদ্ধ নাম উচ্চারণ করার একটাই অর্থ, চির নির্বাসন অথবা শুলেতে মৃত্যুদণ্ড। মহারাজ, একটা প্রশ্ন করতে পারি? কি প্রশ্ন মহারানী অমিতা? আপনি দেবদত্তের কাছে দীক্ষা নিয়েছেন? হ্যাঁ, নিয়েছি। অশোক তলে প্রভুর আসন? হ্যাঁ, ভেঙে দেবার আদেশ দিয়েছি। মনে রেখো, বুদ্ধের পূজা নিষিদ্ধ, নিষিদ্ধ তাকে আরতি করা। এমনকি আমার রাজ্যে তার নাম করলে অনিবার্য শাস্তি, আর এই শাস্তি সকলের পক্ষে প্রযোজ্য, সে সামান্য প্রজাই হোক বা রাজ অন্তপুরের মহারানী। আশা করি কথাটা তোমার মনে থাকবে। হিংসায় উন্মত্ত বৃদ্ধি, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল বন্ধতার লোভ জটিল বন্ধ। নূতনতম জন্ম লাগি কাতর যত প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ পানো অমৃত বাণী। বিকশিত করো প্রেম পদ্ম চির মথু নিঃশান্ত, শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য। করুণা ঘন ধরণী তল করো কলঙ্ক শূন্য। এসো দানবীর, দাও ত্যাগ কঠিন দীক্ষা। মহাভিক্ষু, লও সবার অহংকার ভিক্ষা। লোক লোক ফুলুক শোক, খণ্ডন কর মোহ। উজ্জ্বল হোক জ্ঞান সূর্য, উদয় সমারোহ। প্রাণ লভুক সকল ভুবন, নয়ন লভুক অন্ধ। শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য। করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত। বিষয় বিষবিকার জীর্ণ ক্ষীণ অপরিতৃপ্ত। দেশ দেশ পড়িল তিলক, রক্ত কলুষ গ্লানি। তব মঙ্গল শঙ্খ আনো, তব দক্ষিণ পান। তব শুভ সঙ্গীত রাগ, তব সুন্দর ছন্দ। শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য। করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। মহারানী শুনতে পাচ্ছেন? শুনছি বৈকি, বিষম কোলাহল। কুমার অজাতশত্রু সংবাদ পেলে? পেয়েছি, দেবদত্তকে আনতে গেছেন। দেবদত্ত ক্রূর ও সর্প, নরকৃত্তিক। যখন অহিংসা ব্রত নিয়েছিলাম তখনও তাকে মনে মনে প্রতিদিন দগ্ধ করেছি, বিদ্ধ করেছি। আর আজ যে আসনে আমার সেই পরম নির্মল জ্যোতির্ভাসিত মহাগুরুকে নিচে এনে বসিয়েছি, তার সেই আসনে দেবদত্তকে টানবো? ক্ষমা করো প্রভু, ক্ষমা করো। উত্তেজনার আরো কারণ আছে মহারানী। মহারাজ বিম্বিসার পূজার জন্য যাত্রা করেছিলেন, কিন্তু এখনো পৌঁছননি। প্রজারা সন্দেহ করছে। তাতে কি হয়েছে? সবাই অনুমান করছে পথের মধ্যে দেবদত্তের অনুচরেরা মহারাজ বিম্বিসারকে হত্যা করেছে। সর্বনাশ, এ কখনোই সত্য হতে পারে না। মহারাজ অজাতশত্রুর আজ্ঞায় অশোক বনের স্তূপ ভেঙে দেওয়া হয়েছে। সমস্ত বৌদ্ধ গ্রন্থ জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করেছে দেবদত্তের শিষ্যরা। হায় হায়, কি সংবাদ! সর্বনাশ হলো। এত বড় পাপের আঘাত থেকে রাজবাড়ির কেউ বাঁচবে না। ধর্মকে নিয়ে যা খুশি তাই করতে গেলে কি সহ্য হয়? সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো
কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শুনো প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। সুখ আসে দেশে দেশে বেড়ায় কাতরে। মরীচিকা ধরিতে চায় এই মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এই মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এই মরু প্রান্তরে। পুরায়ে বেলা পুরায়ে খেলা সন্ধ্যা হয়ে আসে। কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি শান্তি কোথা আছে। তোমারে দাও আশা পুরাও তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও তুমি এসো কাছে। সকাতরে ওই কাঁদিছে সকলে শোনো শোনো পিতা। কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। মঙ্গল বারতা। মঙ্গল বারতা। ভগবতী উৎপলপর্ণা প্রণাম। শুভং ভবতু কল্যাণম। আদেশ করুন ভগবতী। আজ বসন্ত পূর্ণিমায় ভগবান বোধিসত্ত্বের জন্মোৎসব। অশোক বনে তার আসনে পূজা নিবেদনের ভার প্রভু তোমার উপর দিয়েছেন। আমি অশেষ ভাগ্যবান। আজ এই পুণ্যলগ্নে
তিনি আমায় বেছে নিয়েছেন তাকে পূজা নিবেদন করতে। আমার গান দিয়ে আমি তার পূজা করব। যাক, নিশ্চিন্ত হলাম, আমার কাজ শেষ হলো। এবার আসি শ্রীমতী। ডেকেছেন প্রিয়তম কে রহিবে ঘরে, ডাকিতে এসেছি তাই চলো তারা ওরে। ডেকেছেন প্রিয়তম তাপিত হৃদয় যারা, মুছিবি নয়ন ধারা। তাপিত হৃদয় যারা, মুছিবি নয়ন ধারা। ঘুষিবে বিরহ তাপ কতদিন পরে, ডাকিতে এসেছি তাই চলো কারা করে। ডেকেছেন প্রিয়তম আজি আকাশ মাঝে, কি অমৃত বিনা বাজে। পুলকে জগত আজ, কি মধুর শোভায় সাজে। আজি মধুর ভাবে মধুর মিলন হবে, তাহারও সে প্রেম মুখ জেগেছে অন্তরে। ডাকিতে এসেছি তাই চলো তারা করে। ডেকেছেন প্রিয়তম। কোথায় যাচ্ছেন দেবী? আজ বসন্ত পূর্ণিমায় ভগবান বোধিসত্ত্বের পুজো নিবেদনের ভার আমার উপর। সে কি, আপনি শোনেননি? মহারাজ অজাতশত্রু বুদ্ধের পুজো নিষিদ্ধ করেছেন, অসভ্য নিয়ে প্রভুর বেদি চূর্ণ করেছেন। কিন্তু প্রভুর আসন তো অক্ষয়। মহারাজ বিম্বিসার যা তৈরি করেছিলেন তাই ভেঙেছে। প্রভুর আসনকে কি পাথর দিয়ে পাকা করতে হবে? ভগবানের নিজের মহিমাই তাকে রক্ষা করে। দয়া করুন দেবী, আপনাকে অনুরোধ করছি, আজ আপনি স্তূপে পূজা অর্চনা করতে যাবেন না। ভগবতী উৎপল পর্ণাকে ওরা মেরে ফেলেছে। মেরে ফেলেছে? কে মারল? দেবদত্তের শিষ্যরা। তবে রক্তপাত শুরু হলো। হ্যাঁ দেবী, কিন্তু আমাদের হাতেও অস্ত্র আছে। এ পাপ সইবে না। এ যে প্রভুর সঙ্গকে মারল। দেবী, ক্ষমা চলবে না, অস্ত্র ধরুন। না, প্রভুর কাছ থেকে অস্ত্র পেয়েছি আমি। চলছে আমার যুদ্ধ। প্রভুর জয় হোক। একদিন মহাভিক্ষু উপালি আমায় বলেছিলেন, প্রভু নেবেন আমার পুজোর ফুল। সে মহাক্ষণ এসেছে। অরূপ তোমার বাণী, অঙ্গে আমার চিতে আমার মুক্তি দীক্ষে আনি। অরূপ তোমার বাণী, অঙ্গে আমার চিতে আমার মুক্তি দীক্ষে আনি। অরূপ তোমার বাণী, নিত্যকালের উৎসব তব বিষের দীপালিকা। আমি শুধু তারি মাটির প্রদীপ, জ্বালাও তাহার শিখা। নিত্যকালের উৎসব তব বিষের দীপালিকা। আমি শুধু তারি মাটির প্রদীপ, জ্বালাও তাহার শিখা। নির্বাণহীন আলোক দীপ্ত
তোমার ইচ্ছা খানি অরূপ তোমার বাণী, যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে, যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে, তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করুক সুরে, তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করুক সুরে, বিঘ্ন তাহার পূর্ণ করুক তব দক্ষিণ পানি অরূপ তোমার বাণী, অঙ্গে আমার চিতে আমার মুক্তি দীক্ষে আনি অরূপ তোমার বাণী। সেদিন বসন্ত দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। মৈত্রী, কোথায় চলেছিস তুই? প্রভু বুদ্ধির পূজা অর্চনা করতে। আজ প্রভুর পূর্ণ অবতরণের দিন, তাই আমি অশোক বনের পবিত্র স্তূপে নিচে হাতে জেলে দেব দীপমালা। প্রভু বুদ্ধের পূজা জানিস না শ্রীমতী, শুনিসনি অজাত শত্রুর ঘোষণা? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রত্না, শুলের উপর মরিবে সে কণা অথবা নির্বাসনে। শুনেছি। তাহলে সব জেনে শুনে নমো নমো বুদ্ধ দিবাকরায়, নমো নমো গৌতম চন্দ্রিমায়। চুপ কর শ্রীমতী, চুপ কর। ওরে, আর পুজো করলে বরণ হবে মৃত্যুকে, শুনিসনি রাজাদেশ? না শ্রীমতী না, হে পরম কারণী, তুমি ওকে রক্ষা করো প্রভু, রক্ষা করো। শুভ্র সমুজ্জ্বল হে চির নির্মল, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি। শুভ্র সমুজ্জ্বল হে চির নির্মল, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি। অশান্ত এ চিত করো হে সমাহিত, অশান্ত এ চিত করো হে সমাহিত। সদানন্দিত রাখো মতি, শুভ্র সমুজ্জ্বল হে চির নির্মল, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি। শুভ্র সমুজ্জ্বল দুঃখ শোক সহি অসীম সাহসে, অটল রহি যেন সম্মানে যশে।
দুঃখ শোক সহি অসীম সাহসে অটল রহি যেন সম্মানে যশে তোমার ধ্যানের আনন্দ রসে তোমার ধ্যানের আনন্দ রসে নিমগ্ন রহি হে বিশ্বপতি শুভ্র সমুজল বহে তব ত্রিলোক ব্যাপিয়া হে গুণী ওঙ্কার সঙ্গীত সুর সুর ধুনি বহে তব ত্রিলোক ব্যাপিয়া হে গুণী ওঙ্কার সঙ্গীত সুর সুর ধুনি হে মহামৌনি যেন সদা শুনি হে মহামৌনি যেন সদা শুনি সে সুরে তোমার নীরবারতি শুভ্র সমুজল হে চির নির্মল শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি অশান্ত এ চিত কর হে সমাহিত অশান্ত এ চিত কর হে সমাহিত সদানন্দিত রাখো মতি শুভ্র সমুজল হে চির নির্মল শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি শুভ্র সমুজল। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে দেহ মনয়
মহরূপের বেশে লিপিকার উদ্দেশ্যে এলো মর্মের বন্দিনী বাণী বন্ধন নাশী কে বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায় আনন্দে বিষাদে মন উদাসী বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। এ কি শ্রীমতী, তুই এখানে? পুজোর উপাচার প্রস্তুত রাজপুত্র অমিতা। পুজোর উপাচার কার জন্য? করুণাময় ভগবান বুদ্ধের জন্য। অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এক্ষুনি যা চলে। কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পায়। রাজাজ্ঞায় মতি রানী সব সমান। যা শ্রীমতী যা, এই মুহূর্তে তুই এখান থেকে চলে যা। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়ে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। রাজকুমারী, মহাক্ষণ নিকটে এসেছে, আর এই সময়ের জন্যই তো আমি অপেক্ষায় ছিলাম। অপেক্ষা? কিসের অপেক্ষা? তিনি ডাক দিয়েছেন, তাই সাজিয়েছি অর্থ। আজ করব তার অভিষেক। কার পুজো শ্রীমতী? মহাকরণিক ভগবান বুদ্ধের। শ্রীমতী, রাজার আদেশ আজ কে না জানে? এমন করে কি মননের পানি ছুটিয়া চলিতে আছে? তুমি জানো না ধননী শাস্ত্রের কথা? শুনেছি, সব শুনেছি। আমি যে অন্তরে পেয়েছি প্রভুর আদেশ। ওরা তোমাকে পুজো করতে দেবে না, ওর কাছে অস্ত্র আছে। আর আমার আছে অহিংসার ব্রত। সেই পরম নির্মল জ্যোতির ভাসিত পরম গুরু যে আমায় ডেকেছেন, সব বাঁধন ছেড়ে আমি যাব তার স্তূপে অর্ঘ্য দিতে। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে এবার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। আকাশ কোণে সর্বদেশে ক্ষণে ক্ষণে উঠছে সে। আকাশ কোণে সর্বদেশে ক্ষণে ক্ষণে উঠছে সে। প্রলয় আমার কেশে বেশে করছে মাতামাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি।
যে পথ দিয়ে যেতেছিলেন ভুলিয়ে দিল তারে, আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। যে পথ দিয়ে যেতেছিলেন ভুলিয়ে দিল তারে, আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। বুঝিবাই বজ্র রবে নূতন পথের বার্তা কবে, বুঝিবাই বজ্র রবে নূতন পথের বার্তা কবে। কোন পুরীতে গিয়ে তবে প্রভাত হবে রাতি, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে এবার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলো মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজদেবালয় ঘরে। গভীর নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। সিংহ দুয়ারে বাজিল বিশাল, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারে হুকারিয়া বলে। এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত। রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদ্মলি গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো। অঞ্জলির সঙ্গীতে, অঞ্জলির সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলির সঙ্গীতে, অঞ্জলির সঙ্গীতে। তোমারও দেবালয় কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমারও দেহখানি। তোমারও দেবালয় কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমারও দেহখানি। আরতি ভঙ্গিতে সঙ্গীতে, অঞ্জলির সঙ্গীতে, অঞ্জলির সঙ্গীতে। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে
তোমারও পদতল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি রহম, সঙ্গীতে অঞ্জলি রহম, সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি রহ, অঞ্জলি রহ, অঞ্জলি রহ, সঙ্গীতে। বুদ্ধং শরণং গচ্ছামি। থামো থামো দুঃসাহসিকা, এখনো থামো। আমায় রাজ আদেশ পালন করতে বাধ্য করো না দেবী। ভগবান বুদ্ধের প্রথম ভক্তের প্রাণ নেওয়া যে মহা পাপ, সেই পাপ হতে আমায় রক্ষা করো দেবী। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। এভাবে মরণের মুখে উন্মত্তের মতো নিজেকে ঠেলে দিও না দেবী। আমি করজোরে মিনতি করছি, শান্ত হও, আমার ওপর দয়া করো। তোমরা রাজাদেশ পালন করো, আমি মহাপুরোহিতের কাছে তোমাদের পাপ নাশের ভিক্ষে চাইছি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। আমায় ক্ষমা করো ভিক্ষুণী, ক্ষমা করো। অন্ধকারে রোদ পুরে
জানি নাই তো তুমি আমার ঘরে যে রাতে মোর দুয়ার গুলি ভালো ঝরে জানি নাই তো তুমি আমার ঘরে যে রাতে মোর দুয়ার গুলি ভালো ঝরে। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন গহন স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।